নদী তার নিজের পথ নিজেই করে নেয়। তার বাধাহীন চলার পথ নদী নিজেই মসৃণ করে রাখে। জীবনটা হচ্ছে একটা বহতা নদী, সে তো কারো জন্য থেমে থাকে না। মানুষের জীবনের মতো নদীর জীবনে এত বাধা নেই, না হলে এত দূর নদী একা যেতে পারত না। প্রতিটা মানুষের একটা চোখের নদী থাকে, যেই নদী তার কথা কেউ জানে না। চোখের নদীতে কত হাজার গল্প, কত হাজার কবিতা যে লেখা থাকে তার ইয়াত্তা নেই। তুমি যদি নদীর স্রোতে বেঁচে থাকতে চাও, তবে সে স্রোতের সাথে প্রবাহিত হও, কিন্তু তার বিপরীতে লড়াই করতে যেও না। নদী আমাকে ডাকে তার গভীর নীল আকাশে, সেখানে আমি হারাতে চাই, নদীর সাথে মিশে যেতে চাই। নদীর স্রোত, মানুষের বয়স আর সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। নদী আমাদের ভেতরে থাকে, আর সমুদ্র চারপাশে ঘিরে থাকে। নদী আমাদের পাশ দিয়ে যায় শুধু এটা নয়, মাঝে মাঝে নদী আমাদের বুকের ভিতর দিয়েও বয়ে যায়। নদী যেমন আপন স্রোতে বয়ে চলে, তেমনি প্রকৃতি আমাদের আপন নিয়মে শেখায় জীবনকে কিভাবে উপভোগ করতে হয়। প্রকৃতি যেন আমাদের আত্মার সাথে কথা বলে, আর নদীর ধারে বসে থাকলে আমাদের মনের প্রশান্তি মেলে। নদীর স্রোতের মতো প্রকৃতি সব সময় এগিয়ে চলে, জীবনও তার সাথে বয়ে চলে। প্রকৃতিও ধৈর্য ধারণ করে নদীর মতো করে, তাই তো প্রকৃতি ও নদী সৌন্দর্য অনুধাবন করা যায়। প্রকৃতি তার নীরবতায় নদীর মতো, কখনো শান্ত, কখনো বেগবান, তবু সব সময় প্রেরণাদায়ী। প্রকৃতির সবুজ আর নদীর নীলের মধ্যে লুকিয়ে থাকে অনন্ত শান্তি ও স্বস্তি। নীল আকাশের নিচে নদীর প্রবাহ যেন স্বপ্নের মতো বয়ে চলা জীবনের প্রতিচ্ছবি। নদীর স্রোত আর নীল আকাশের অসীমতা দুইজনই জানে বেঁচে থাকার মাধুর্য। আকাশ ভরা সূর্য তারা, নদী ভরা প্রাণ, তার মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। অশান্ত মনকে নিয়ে কোথাও যাওয়ার জায়গা না পেলে আমি নিঃশব্দে নদীর পাড়ে এসে বসে থাকি। নদীর পাড়ে বসে থাকলে বুঝি প্রকৃতি আমাদের চেয়ে কোটি কোটি গুণ সুন্দর।